আসসালামু আলাইকুম। সেলাই বাই মুন্নিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বৃষ্টি ভেজা দুপুরের শুভেচ্ছা। দুপুরবেলা খুব সুন্দর বৃষ্টি নামছে এবং ঝমঝমিয়ে আকাশ কালো করে অন্ধকার হয়ে যেই বৃষ্টি হলো আকাশটা আস্তে আস্তে ফর্সা হয়ে গেল। আমার কাছে বৃষ্টির শব্দ সবসময়ই খুব ভালো লাগে। তাই বৃষ্টি আসলেই আমি বারান্দায় চলে যাই বৃষ্টি উপভোগ করার জন্য। বারান্দায় গ্রিলের ভেতর দিয়ে হাত দিয়ে বৃষ্টির পানি কে কে ধরেছেন কমেন্ট করে জানাবেন। এরকম বৃষ্টির দিনে বাহিরে ভিজতে পারলে আরও বেশি আনন্দ, কিন্তু এখন তো আর সে সময় নেই। সেজন্য এ পর্যন্তই। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।